বিশুদা পাল্টি বাড়ি। নমস্কার বন্ধুরা, আজকে বিশুস ফুড ডায়েরিতে আপনাদের স্বাগত। আজকে আমরা সব বন্ধুবান্ধবরা মিলে একসঙ্গে একটা পিকনিকের মতো করেছি। তো এখানে আপনাদের চিকেন কাবাব তৈরি করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। মাংসটা আমরা আগের থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মশলার মধ্যে আমাদের আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে তেল, পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন তন্দুরি মশলা, দই এবং সামান্য লেবু। আমরা এখানে 5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। যদি আপনার হাতে সময় না থাকে কমপক্ষে আপনি 1 ঘন্টার মতো ম্যারিনেট অবশ্যই করবেন। রাজা আসবে না, আমি যখন তোর বাড়ি আছি না, ও ফোন করে বলতে আমি বেরিয়ে গেছি, আমি 8 ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি। ও রাজা ও আসবে, ওর জন্য খাবার রেডি। এটা তাহলে ইয়েতে যাবে।
এটা করে ফেলেছে বাটার লাগাচ্ছি বাটার এগুলো পরিষ্কার করছি চাট বানাচ্ছি এটা আমাকে ক্যাপ্টেন আপনি বলতে পারবেন যে কেউ কি শুনছেন আরেকটা দেখুন না বাটার আছে তো ওদের দিকে বৃষ্টি হয় না, আমাদের দিকে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে। টাকে বৃষ্টি হয়ে গেছে হ্যাঁ টাকে বৃষ্টি হয়ে গেছে টিপ পড়েছে রান্নাঘরের যে একটা চেয়ার রাখা আছে দেখি মশলা রাখা আছে কাছে রাখা আছে। আর দুটো চামচ নিয়ে আসি আমার বলিস না পিছিয়ে পেছে তো তোর বাঁ হাতটা এবারে এইভাবে সিধা তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ওই দে তো মাকে বলে রাখতো মাকে আমি মায়ের ফোন করে অর্ডার আমার 9টা দিয়ে গেলাম ঘরে বসে করবি সকালবেলা চলে আসবে আমি ছেড়ে দেবো সকালে গাড়ি আছে আবার ওটা ব্যাপার না ওর জন্য সকালে উঠতে হবে ছটার সময় উঠে যাবো রেডি করতে পড়া করে আবার একদম ঠিক বলে সকালে তো উঠবে সকালে উঠে আমি ওকে ছেড়ে দেবো ওকে আমি চিনি ও আজকের পড়া দুদিন আগে হ্যাঁ আচ্ছা বেশি দিলে বেশি টেস্ট না ওয়াও দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখো। এটা পুরো নামিয়ে নি ক্যামেরাটা না লোকে পিছনে খুব খারাপ তো আমি রেডি করবো এটা যে হাত মারবে তার পিছনে ওটার মধ্যে রেখে দেবো। ওটা আবার কি করবে ইটিং চ্যালেঞ্জ সাইড থেকে কেউ ওগুলোকে গাইড করে দিচ্ছে। হ্যাঁ 3 কিলো না
না 3.5 কিলো লাগছে 3 কিলো তো কাল এটি যদি 3.5 কিলো লাগে এটা করতে গেলে তাহলে তো বেশি লাগবে। অবশ্যই বেশি লাগবে। বলছি আরে বলতে হবে তো, একটা তোরা কথা বলছিস। আমাকে নটায় বেরোতে সিদ্ধার্থ দাঁড়া দাঁড়া ফটো নিবি গ্রেভি তো হবে এটা এখন কষা দিন ওটা নিচে ছিল তুমি প্লেটটা নিয়ে এসে জিটি আলাদা জিটি তুমি 1 ঘন্টা চালাবে হাত ব্যথা করবে পাতি ব্যথা তার হ্যান্ডেল যেটা ক্যাফে রেস্ট এই টাউনের মধ্যে ঘুরবে এই অফরোডিং এর জন্য ভাবছি না এখন ওইটা দিয়ে একদম হয় মারবো সবার নোংরা বাল ছিল না হ্যাঁ চুটিয়ে লাল করে দেবো নোংরা আমি বাল দেবো তোরা এরকম কথা বলবি না তোরা নিজেরাই শুধু ফার্ম দেখতে জানিস না কিছু হোক না হোক চিকেনের থেকে টমেটো ছেঁড়া লাগছে খাবো বলে খাবেন বলে করতে